কৌটা কাটি নাকি কেনা কোনোদিনও শেষ হয় না। বাকি দিয়া চোখের পানি চোখের পানি এক হয়ে যেত। কেনাকাটার যেন শেষ নাই, সকালবেলা বা বিকেলবেলা নাস্তার জন্য। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে অনেক ব্যস্ততার দিন, অনেক কাজকর্ম করা হয়েছে আজকে। আমি সকালবেলা উঠে পুরো বাসা ক্লিন করছি। মানে এতদিন তো অল্প অল্প করে করছিলাম যেগুলো উপরে রাখার জিনিস, আর আজকে হচ্ছে পুরো মেঝে ডিপ ক্লিন করছি আর কি। তো তারপর এইটা হচ্ছে 12:30টার দিকে আমরা একটা কাজে বের হয়ে গেছি। যাবার সময় এত সুন্দর রাস্তা ছিল, মানে এখানে আসার পর আমি আসলে প্রকৃতির প্রেমে পড়ে যাচ্ছি। আলহামদুলিল্লাহ, এত সুন্দর চারপাশে সবুজ, মানে মাঝে মাঝে মনে হয় যে গাড়ি থেকে নেমে হাঁটা চলা শুরু করে দেই। এখান থেকে আমি আজকে একা একা শপিংয়ে যাব, কিছু প্রয়োজনীয় জিনিস কেনাকাটা আছে, ওগুলো করে তারপর বাসায় যাব। দেন আবার ক্যামেরাটা ওপেন করবো ইনশাল্লাহ। দেখা যাক আজকে প্রয়োজনীয় জিনিসগুলো কিনে শেষ করতে পারি কিনা। কেনাকাটার যেন শেষ নাই, মানে ডেইলি এত কিছু কিনতেছি, তারপরেও মানে কাজ করতে গেলে তখন দেখি যে এটা নাই ওইটা নাই। আমি একদম, আমার খুব খিদা লেগে গেছে। আমি ভাবছিলাম যে চট করে চলে আসবো, এসে খাওয়া দাওয়া করবো, কিন্তু পরে দেখলাম যে না, বেশি খিদা লাগে নাই, তো আস্তে সুস্তেই করি। আর দেখি মার্কেটে ঘুরলে বোঝা যায় যে কোন জিনিসগুলো লাগবে। ঘুরতে ঘুরতে এখন দেখি যে প্রয়োজনীয় জিনিসই কেনা হয়নি, ওই জন্য চট করে হয় নাই, একটু লেটই হয়েছে। চলে আসলাম বাসায়। আর আজকে আমি রান্না করছিলাম ডিম ভুনা করছিলাম আর ডাল। আমি বুঝলাম না আমি এত ঝাল দিছি, তারপরে যখন টেস্ট করলাম তখন দেখলাম যে না, ঝাল হয় নাই। তারপর আবার দিছি, কালার দেখে মনে হচ্ছে যে কি পরিমাণ ঝাল, অথচ ঝালই হয়নি। মানে এইখানকার মরিচের গুঁড়ায় কি কোনো ঝাল নাই নাকি? যদিও বাইরের দেশে বেশিরভাগই দেখি যে ঝাল একটু কম খায়। এই কয়দিন তো করছে, রেস্টুরেন্টে খাওয়া দাওয়া করছে, তো আসলেই ঝাল নেই। কিন্তু কালার দেখেন, এইরকম কালার যদি বাংলাদেশের মরিচের গুঁড়ো দিয়ে রান্না করা যাইতো, ঝালে নাকের পানি চোখের পানি এক হয়ে যেত। যাই হোক, এই জায়গাটা আমার খুবই পছন্দের, এখানে বসে খাইতে ভালো লাগে। যদি বারান্দায় একটা টেবিল আর চেয়ারের ব্যবস্থা করা যায়, আমি বোধহয় বারান্দায় বসেই খাবো। আমার এই জায়গাটা অনেক পছন্দ হয়েছে। যাই হোক, এখন খাওয়া দাওয়া করি। আজকে একা একা কেনাকাটা করতে গেছিলাম, কিছু প্রয়োজনীয় জিনিস কেনার ছিল। এই বক্সটা অনেক ভালো লাগছে। কোনো কিছু কেনাকাটা করার পর সাথে সাথে গোছানো না শুরু করলে ভালো লাগে না। এই যে এগুলো উঠানো যায়, আবার এটা উঠানো যায়, ব্যাপার কি? এই যে সেম বক্স আমার দুইটা আছে, আরেকটা আছে যেটা আমি বাংলাদেশ থেকে নিয়ে আসছিলাম। এটা লাগায় কেমনে? ও আচ্ছা, তো এইটার সাইজটা মিডিয়াম, আর যেটা বাংলাদেশ থেকে নিয়ে আসছিলাম সেটা ছোট ছিল। তারপর ঘরে পরার একজোড়া স্যান্ডেল নিছি। আমার কয়েকদিনেই পা ব্যথা শুরু হয়ে গেছে। ঘরের স্যান্ডেল না পরলে আমার পায়ের গিরাই তো বলে, মনে হয় গিরায় ব্যথা হয়। কালকে ডিম আর আলু দিয়ে ভাজি করতে বসে দেখি যে ননস্টিক কড়াইতে তো বিশেষ করে প্লাস্টিক বা এই যে কাঠ, উড মানে তো কাঠ বেত এই টাইপের স্পুন ব্যবহার করতে হয়। তো আমার একটা এরকম স্পুন নাই, তো পরে লিখে রাখছিলাম, নিয়ে আসছি। দুটো বনবাটি নিয়ে আসছি। তারপর আনছি শ্যাম্পু, বিকজ শ্যাম্পু ছিল না। দেন আমি আনছি একটা স্প্রে বোতল। আমার যে ডিশওয়াশিং এটা কি বলে, ডিশওয়াশিং আর কি, ওইটা অনেক বড়, 500 গ্রাম মেবি।
তো অত বড় আসলে ইউজ করা খুব অসুবিধা, এই জন্য ছোট একটা নিয়ে আসলাম যাতে ওখান থেকে আমি ঢেলে ইউজ করতে পারি। তারপর আছে হচ্ছে একটা পাউডার, তারপর এইগুলো, এখানে কি একটা স্পুন নিয়ে আসছি ডালের। আজকে তো ডাল রান্না করছি, আজকে ডাল রান্না করার পর ডাল তুলতে গিয়ে দেখি যে ডালের চামচ নাই, পরে এরকম একটা স্পুন নিয়ে আসছি। তারপর এর মধ্যে পলি থেকে আগে বের করি, তো এর মধ্যে হচ্ছে হেজাব রাখার একটা স্ট্যান্ড, একটা না, এখানে দুইটা, এখানে দুইটা, চারটা, আমার সবগুলো হয়ে যাবে। আমি আসলে ফার্স্টে বুঝি নাই, আমি ভাবছি এটা একটা, এই জন্য আমি দুইটা নিচ্ছি। পরে কার্টে যখন ব্যাগে যখন তুলতেছে তখন খেয়াল করে দেখলাম দুইটা, দেন পরে আর চেঞ্জ করি নাই, যে থাকুক, লাগেই তো। আর এটা হচ্ছে ডোর হ্যাঙ্গার, এই যে এরকম সিস্টেম, সুতরাং কোনো ইয়ে করতে হয় না, ছিদ্র করতে হয় না, মানে ব্যবহার করা ইজি। দেন এইখানে আছে হচ্ছে, এটা কি, ও আচ্ছা, ওনারা আলাদা করে প্যাক করে দিয়েছিল, পরে আমি আনার সুবিধার্থে একটা করে আনছি, যেহেতু আমাদের গাড়ি নাই, হেঁটেই আসতে হয় টেনে নিয়ে টেনে, সো দুই হাতে দুইটা ব্যাগ হইলে ভালো হয়, 3-4টা ব্যাগ হলে শেষে অসুবিধা হয়ে যায়। এটা হচ্ছে হ্যান্ড ওয়াশ, দুইটা হ্যান্ড ওয়াশ ওয়াশরুমের জন্য, একটা পানির বোতল, এটা খুব পছন্দ হয়েছে, এটা আমি ফ্রিজে রাখবো ঠান্ডা হওয়ার জন্য। এরকম কয়েকটা কিনতে চাইছি, বাট আজকে আপাতত একটাই কিনবো, আমার এই জিনিসটা খুবই পছন্দ হয়েছে। আমার পানির পটের একটা উইকনেস আছে, আমার দেখলে কিনতে ইচ্ছে করে, যদি এখন বাসায় নাই, বাসায় এখন একটা আছে, তো কিনতে হবে। এইটা একটা কৌটো কাটি হলো সংসারের, কি বলবো, কৌটা কাটি নাকি কেনা কোনোদিনও শেষ হয় না, আমার হচ্ছে শুরু হয়েছে আর কি। তো এইটা হচ্ছে এরকম মাপ দেওয়া আছে, মাপ লেখা আছে। আর আরেকটা কিনছি হচ্ছে এই যে এরকম একদম, এইটার অনেকগুলো, মানে এই মুখটার অনেকগুলো কালার ছিল, বাট আমার এইটা খুব বেশি পছন্দ হয়েছে, ভালো। এটার থেকে আবার এইটা ভালো, এটার প্লাস্টিকটা খুবই ভালো, বাট এইটার যে এটার লাগানোর সিস্টেমটাও সুন্দর, মানে এয়ার টাইট, এটাও এয়ার টাইট, বাট এই বক্সটা খুব ভালো লাগলো, না হলে আমি এই টাইপেরই বড়টা নিতাম। তো দুইটা দুই রকম আনলাম আর কি। এটা হলো একটা টিফিন বক্স আনছি, দুইটা ভাগ করা। তারপর আরেকটা টিফিন বক্স, এটাও সেম, জাস্ট কালার আলাদা, এটা সাদা আর এইটা হচ্ছে পিঙ্ক। তারপর আনছি কেচি, কিচেনের জন্য একটা মানে খাবার শেষ করে হাত মোছার জন্য এটা আনছি, ছোট এটা, বাট কিউট লাগলো আর কি। তারপর আনছি হচ্ছে ডিটারজেন্ট পাউডার, আমার অনেকগুলো কাপড় জমে গেছে যেগুলো ওয়াশ করতে হবে, তো এটা মাস্ট ছিল, একটু বেশি করে কিনলাম, রেখে দেওয়া যাবে, এগুলো তো আর নষ্ট হয় না। অ্যান্ড এখানে লাস্ট কি আছে, ও আচ্ছা, সকালে নাস্তা করার সময় আপনাদের দেখাইছিলাম, যে কোনো মানে নাস্তা খাওয়ার জন্য ছোট কোনো ইয়ে নাই, প্লেট নাই। তো দেন গিয়ে এইটা দেখে মনে হলো যে হ্যাঁ, এটা খুব পারফেক্ট একটা জিনিস হয় সকালবেলা বা বিকেলবেলা নাস্তার জন্য, খুবই সুন্দর, এটা আমার খুব পছন্দ হয়েছে, তো ওই জন্য নিয়ে নিলাম। চারকোনা চা, কালকের থেকে ইনশাল্লাহ এখানে নাস্তা করব। আর একটু ওঠানো আছে তো, কাঠের জিনিস আমার খুবই পছন্দ। আর এটাতে কি আছে, এখানে আছে হচ্ছে টিস্যু, 2 ঘরের জন্য 2 প্যাক টিস্যু। আমি আবার ফেসিয়াল টিস্যুর থেকে আমার এই ন্যাপকিন টাইপের টিস্যুটাই ভালো লাগে। এখানে এগুলোর নাম কি, পেপারস, আচ্ছা, এটা হচ্ছে একটা টাওয়েল, এই টাওয়েলটা আমার খুব পছন্দ হয়েছে, আমি অলরেডি এত পছন্দ হয়েছে যে এটা দিয়ে এটা সুন্দর করে বাঁধা ছিল, সেট আপ করা ছিল, আমি খুলে ফেলছি।
আর লাস্টে হচ্ছে অনেকগুলো, বের হয় না কেন, লাস্টে হলো অনেকগুলো হ্যাঙ্গার। এখানে 1 2 3 4 5 6 7, 7 14 21টা আছে। তো অনেক করে নিয়ে আসছি যাতে একবারে হয়ে যায়, আর কালারটাও সুন্দর লাগলো, ওই জন্যই সবগুলো নিয়ে আসলাম, মানে একটু বেশি করে নিয়ে আসলাম। অ্যান্ড লাস্ট হচ্ছে একটা ছাঁকনি। এই ছাঁকনিটা খুব পছন্দ হয়েছে আমার, কারণ কি এটা আমি খুলি, এই যে এইটা হচ্ছে সিলিকনের, এগুলোকে তো মনে হয় সিলিকনই বলে। তো এইভাবে বড় করা যায়, আবার যখন রেখে দেবো তখন এইভাবে ভাঁজ করে ছোট করে রেখে দেওয়া যায়, মানে দেয়ালের সাথে হ্যাঙ্গার হিসেবে। মানে খুবই সুন্দর, আমার এটা খুব পছন্দ হয়েছে। আমি গতদিন একটা কিনছি এই টাইপের না, এর থেকে একটু বড়। এটা গতদিন চোখে পড়ে নাই কেন জানো, একই দোকান থেকেই কিনছি, এটা ছিল। তো এই হলো আজকের কেনাকাটা। তো এখন আমি একটু রেস্ট নিব, এই যে খেয়ে দিয়ে এখন একটু রেস্ট নিব। বাইরে অনেক রোদ, সকাল থেকে আমার কোনো রেস্ট নাই, কারণ আজকে পুরো বাসা আমি ঝাড়ু দিয়ে মুছে ফেলছি। সো অনেক বড়, মানে এটা অনেক টাফ হয়ে গেছে। তারপর আবার রান্না করছি, তারপর আবার এই যে বাজারে গিয়ে বাজার সদাই করছি, আরেকটা কাজ ছিল সেটা করতে গেছিলাম। তো এই তো আজ এ পর্যন্তই। ভালো থাকবেন আপনারা সবাই, আল্লাহ হাফেজ।